8 মাস বয়সের বাচ্চা কিনছি। 8 মাস বয়সের বাচ্চা 1 লাখ টাকা দিয়ে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ। আর এখন বর্তমান বয়স কি রকম? এখন ওই 8 মাস সহ 4 বছর 100% শিহরি। একদম 100%। এটার বৈশিষ্ট্যগুলো কি একটু বলতে পারবেন আমাদের? এটার শিহরির বৈশিষ্ট্য হলো মাঝখানে একটু ডাউন হয়। ডেইলি দিন আপনার কত টাকার খাদ্য হচ্ছে এটা কি বলতে পারবেন? এটা প্রতি ছাগলে 5 থেকে 7 টাকা যায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার রনগর গ্রামে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই ভালো ভালো ছাগলের খামারে নিয়ে আমাদের একটি প্রতিবেদন দেখান যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে সেই কারণে আজকে আমরা আসছি আবু বকর ভাইয়ের কাছে। তার কাছে গিয়ে এবং তার খামারে গিয়ে তার ছাগলগুলো দেখব এবং তার সাথে কথা বলে তার খামারের যে তথ্যগুলো এগুলো বিস্তারিত আমি নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আবু বকর ভাইয়ের খামারে গিয়ে আমি নিজে দেখে এবং আপনাদের দেখানোর চেষ্টা করি বর্তমান তার খামারটা কি পজিশনে আছে। চলুন আমার সাথে। প্লিজ দর্শক বন্ধুরা, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আবু বকর ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ছাগলগুলো দেখে মন টন ভরে যাচ্ছে যে একদম হাই পার্সেন্টেজে আপনি ছাগল নিয়ে শুরু করলেন। জি। খামারটা কিভাবে শুরু করলেন, কতদিন আগে? 5 বছর হয়েছে। 5 বছর আগে শুরু। জি। আপনি প্রথম যাত্রাটা কিভাবে শুরু হলো? আমি ক্রস নিয়ে শুরু করছিলাম প্রথমে শেখার জন্য। কিভাবে আসলো? ছাগল আগের থেকেই ভালো লাগে, মোটামুটি ছোটবেলা থেকেই ছাগলের শখ ছিল। হ্যাঁ। এইভাবে ধীরে ধীরে আর কি 4টা বাচ্চা কিনছিলাম, ছোট 4টা বাচ্চা কিনছিলেন। জি। সেগুলো জাতটা কি ছিল? ক্রস ছিল। জি, শেখার জন্য করছিলাম তো। আপনি ক্রস দিয়ে শুরু করছি। হ্যাঁ, অরিজিনাল বিট অনেক দাম, তারপরে অরিজিনাল বিট তো ওইভাবে করা যায় না প্রথম অবস্থায়, না যায় না একটা ছাগল করা ঠিক হয় না। এখন আপনার কাছে কি কি ব্রিডের ছাগলগুলো আছে? এখন আছে তোতাপুরি আছে, শিহরি আছে আর হরিয়ানা। তোতাপুরি, শিহরি, হরিয়ানা, 3টা জাত মূলত আপনার কাছে জি। রয়েছে। এগুলো কি সব কি আপনার বাড়ির নাকি আপনার বাইরে থেকে ইম্পোর্ট করছেন? বাইরে থেকেও আনা হয়েছে, ইন্ডিয়া থেকে 3টা বাচ্চা আনা হয়েছে। ইন্ডিয়া থেকে 3টা বাচ্চা? জি। কোন 3টা আনছেন? এই পাঠা আনা হয়েছিল। পাঠা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা তোতাপুরি। হ্যাঁ, তোতাপুরি। এটা এই যে শিহরি আনা হয়েছিল। আচ্ছা, শিহরি, এটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে শিহরি ছাগল। এটা 100% শিহরি, একদম 100%। এটার বৈশিষ্ট্যগুলো কি একটু বলতে পারবেন আমাদের? এটার শিহরির বৈশিষ্ট্য হলো মাঝখানে একটু ডাউন হয়। আচ্ছা, মাঝখানে একটু ডাউন হবে। এই যে ডাউনটা দর্শক দেখেন, মাঝখানে একটু ডাউন হবে। তারপরে এই যে ডোরা কাটা একটু ছাপ আছে, কাটা ছাপ আছে। আর মাথাটা একটু লম্বা হয়। মাথা একটু লম্বা হবে। জি, এই হচ্ছে আপনার শিহরির বৈশিষ্ট্য। শিহরির বৈশিষ্ট্য। এটা আপনি ইন্ডিয়া থেকে আনছেন? ওটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। আর যে আপনার ওইটা হচ্ছে, ওইটা কি? ওটা তোতাপুরি। তোতাপুরি বৈশিষ্ট্যগুলো কি? তোতাপুরি বৈশিষ্ট্য হলো মাথাটা বাঁকা চাঁদের মতো হয়। আচ্ছা। আর নিচের পাটটা চুয়ালটা বড় হয়। ওটা হলো জিব্বা তোতা, তাই হ্যাঁ জিব্বা বের করে আছে। জিব্বা তোতা। আর একটা এই যে পাঠি আনছি তোতাপুরি। তোতাপুরির পাঠি, এটা কি অরিজিনাল ব্রিড? এটা অরিজিনাল বিট। এটা ওই ভারত থেকে আনা? হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে আনা। আচ্ছা। আপনার ছাগি মোটামুটি এরকম কোয়ালিটির হবে যেগুলো অরিজিনাল? হ্যাঁ, অরিজিনাল। এই হাইট একটু বড় অন্য ছাগলের তুলনায়। হ্যাঁ, তোতাপুরি ছাগল যেগুলো অরিজিনাল বিট, ওইগুলা তোতা মানে অরিজিনাল যেগুলো ইন্ডিয়ার জাত, ওইগুলো মোটামুটি আমাদের দেশি জাতের চেয়ে অনেক বড়। আপনি তো চাইলে কিন্তু আপনি হাই পার্সেন্টেজ দিয়ে শুরু করতে পারতেন, কিন্তু হ্যাঁ অবশ্যই। সেটা না করে আপনি হচ্ছে প্রথমে ক্রস দিয়ে কেন শুরু করলেন? শেখার একটা বিষয় আছে। আচ্ছা। এখন অরিজিনাল বিট দাম অনেক, ওইটা দিয়ে শেখা একটু রিস্ক। আবার আপনার এগুলো রোগ বালাই সম্পর্কে জানারও দরকার আছে, প্রয়োজন আছে। এর জন্য আর কি অরিজিনালটা নেওয়া হয় নাই। প্রথমে ক্রস। চারটা হচ্ছে আপনি ক্রস দিয়ে শুরু করলেন, কত বছর মূলত ছিল 4টার উপরে? 4টার উপর ছিলাম হলো 1 বছর। 1 বছর আপনি শেখার জন্য মূলত 4টা রাখছিলাম। 4টা রাখছেন। দর্শক একটু আপনারা একটু মাথায় একটু নিয়ে নেন, 4টা দিয়ে ক্রস দিয়ে শুরু করলো, সেটা 1 বছর সম্পূর্ণ পালন করলো।
পালন করার পরে আপনার মানে কি দেখে এরকম মনে হলো যে আসলে আমি আমার কাছে হচ্ছে হাইব্রিড আনলে আমি হচ্ছে পারবো এটা পালন করতে? মানে ওইটার সম্পর্কে জানা হয়ে গেছিল, মানে কিভাবে পালা হয়, হ্যাঁ, এটার রোগ বালাই কীরকম, ঠিক আছে, সব ডিটেলস জানার শেখার পর হইলো আমি অরিজিনাল করছি আর কি। অরিজিনাল করছেন। বর্তমানে আপনার খামারে কতগুলো ছাগল আছে? আপাতত ছোট বড় সব দিয়ে 16টা আছে। 5 বছরে কি আপনার এই অল্প ছাগল দেখা যাচ্ছে? আসলে না, কাহিনীটা কি? ছাগল সেল করা হয় তো, বাচ্চা মনে করেন যে মোটামুটি সেল করা হয়, বাচ্চাও সেল করা হয়, বড়গুলোও কেউ পছন্দ করলে যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে আপনার সেল হ্যাঁ সেল করা হয় বেশি। 3-4টা ছাগল যখন আপনি ক্রস ছাগল নিয়ে শুরু করলেন তখন আপনি পরিবেশটা কিন্তু একরকম দিয়েছেন আপনি তাদের, জি জি। কিন্তু এগুলো যখন হাই পার্সেন্টে আপনি আসলেন তারপরে এগুলো পরিবেশটা কিভাবে কি দিচ্ছেন? পরিবেশটা এখন খাবার দাবার, তারপরে পাট ছাগল হইলো যেগুলা পাঠা, ওইগুলো পাট বাই পাট রাখা হয়, বড়গুলা আলাদা রাখা হয়, খাবার দাবার সব একসাথে দেওয়া হয়। সমস্যার মধ্যে কিছু করছেন হাই পার্সেন্ট নাম করে? না না না, আমি ওই রকম অসুখ বিসুখ পাইনি এরকম অসুখ না। অসুখ এরকম পান না? আপনার খামারে মূলত আপনার প্রত্যেকটা খামারে একটা অসুখে দেখা যাচ্ছে যে একটা খামার ক্ষতিগ্রস্ত হয় না, এরকম কি আপনি কিছু কোনো কিছুর মধ্যে পড়ছেন? ওই রকম পড়ি নাই, কিন্তু আপনার মাঝে মাঝে দেখা যায় যে ছাগলগুলা যদি টিপিআর ভ্যাকসিন এগুলো সব ঠিক মতো করা হয়, ওই রকম সমস্যা হয় না। আপনি কি ঠিকভাবে সবগুলোকে দিচ্ছেন? জি, আমি পানি সম্পদ অধিদপ্তর থেকে 2বার ফার্স্ট হয়েছি। 2বার ফার্স্ট হয়েছে? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনার ছাগল পালনের উপর? ছাগল পালনের। আচ্ছা, আপনার এই ভ্যাকসিনগুলো আপনি কিভাবে দিচ্ছেন? ভ্যাকসিনগুলো এটা সরকারিভাবে। সরকারিভাবে দিচ্ছেন মূলত? জি। এটা আপনার যখন আসে ওইখান থেকে ডাক্তাররা ফোন দেয়, তাদের সাথে যোগাযোগ দেওয়া আসলে উচিত। টিপিআরটা হলো 6 মাস 6 মাস বাংলাদেশের জন্য, মানে আমাদের দেশের জন্য 6 মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয়। ছাগলের মূলত রোগগুলোর মধ্যে যেহেতু কথা বলতেছি, মূলত রোগগুলো আপনি কোন কোন রোগগুলো বেশি লক্ষ্য করছেন ছাগলের? রোগটা হলো বছরে 1-2বার পাতলা পায়খানা হয়, ওইটার জন্য আপনার ওষুধ খাওয়াইলেই ঠিক হয়ে যায়। ঠান্ডা থেকে আপনি বাঁচার জন্য কি পদক্ষেপগুলো নিয়েছেন? এখন ঠান্ডার জন্য হলো লাইটের ব্যবস্থা করা হয়েছে ঘরে, মানে তাপ নিয়ন্ত্রণ করার জন্য, আর ওদের শীতের কাপড় পরা দেওয়া হয়, মোটামুটি ঠান্ডাটা ওই রকম আর ইয়ে হয় না। আচ্ছা, আমি আর একটা কথা বলি, যেটা হচ্ছে আপনি কিন্তু ছাগলগুলো মাটিতে রাখছেন, একদম কিন্তু ছেড়ে দিয়ে রাখছেন। জি জি জি। তা আপনি তো প্রথমে চাইলে পারতেন যে আপনার হচ্ছে একটা ভালোভাবে মাচা দিয়ে বিশাল একটা ঘর বানাতে, আপনি ওরকম এখনো না করে 5 বছর ধরে আপনি আছেন, এখন এই পরিবেশে কিসের জন্য রাখছেন ছাগল? ছাগল আসলে মাটির দরকার আছে অবশ্যই। মাটি মানে এটার থেকে আপনার মোটামুটি একটা মাটির সাথে ছাগলের অনেকটাই সম্পর্ক আছে, চরণভূমি লাগে, এইগুলো না দিলে তো আপনি ছাদে যারা করে তারা মোটামুটি, আমার একজন পরিচিত লোক আছে, সে লস খাইছে ছাদে করাতে, একদম ফ্লোর কইরা দিলে তো ছাগল ওইভাবে থাকতে পারে না, মাটিরও স্পষ্ট আছে, রস আছে মাটির, ওইটা নেয়। আর যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছে তাদের আপনি কি সাজেস্ট করবেন, কিভাবে শুরু করবেন? আসলে নতুনভাবে কেউ শুরু করলে আগে শেখার জন্য ছোট দিয়ে শুরু করা ভালো। আচ্ছা, একদম বড় না কিনা। কয়টা দিয়ে শুরু করবেন? একটা ছাগল তো করা সমস্যা, 2টা করলে ভালো হয়। 2টা করলে দেখা যাচ্ছে যে আমি যদি একটা রুমে যদি আমি একা থাকি একটু একা একা ফিল হয়। হ্যাঁ, যদি আমার মতো আরেকজন থাকে তাহলে একটু কথা বলার হ্যাঁ, এরকম ছাগলও দেখা যাচ্ছে যে আপনার একা যদি থাকে যেরকম থাকবে, আরেকটা যদি তার পাশাপাশি যদি ওরকম আসে, ওদের একটু ভালো লাগে। এইটাই। রাত্রে সব মাচাল, মানে মাচার উপর মেইন কথা যে আপনার শীত থেকে রক্ষা করার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেভাবেই রাখতে। হ্যাঁ, ওইভাবে রাখতে হবে ইনশাআল্লাহ। এজন্য একটা মাচা আছে, মানে প্রতিটা ঘরে 2টা রুম, তো আমার 2টা রুমে মোটামুটি বাল্ব সিস্টেম করা আছে, রাত্রে অনেক ঠান্ডা পড়ে, বাল্বে তাপ নিয়ন্ত্রণ করা হয়, আর শীতের জিনিস পরা দেওয়া হয়, সারা বছর মাছাই থাকে মোটামুটি। ফ্লোরে রাখলে ঠান্ডা লাগবে। আপনি এই যে ছাগলগুলোর খাবার খাচ্ছেন, এখন মূলত কি কি খাবারগুলো খাওয়াচ্ছেন তাদের? খাবার খাওয়াই দিছি এখন হলো আপনার অ্যাঙ্কারের খোসা, আর হলো খের, ছোলা খাওয়াই আমি।
পানি দিচ্ছেন না? অনেকে তো পানি দিয়ে মিশাই না, পানি আলাদা দেওয়া হইতেছে। শীতের দিন তো ভিজায় দিলে খাবার নষ্ট করে, আপনি শুকনো খাবার দেওয়া হইতেছে। এটাই তো। আঁশযুক্ত যে খাবারগুলো আছে, ছাগলের আঁশযুক্ত খাবার অনেক, হ্যাঁ ঘাস। আঁশযুক্ত খাবারগুলোর মধ্যে আপনি তাদের কি কি পদক্ষেপ বা কিভাবে এগুলো কি আঁশযুক্ত খাবার সংগ্রহ করে তাদের খাওয়া? ঘাস দেওয়া হয়, তারপরে পাতা আছে। ছাগল মূলত কাঁঠালের পাতাটাই বেশি পছন্দ করে। আচ্ছা, মোটামুটি আমার ছাগল সব পাতাই খায়। সব পাতাই। এখানে সুপারি গাছ দিয়ে রাখছেন। হ্যাঁ, সুপারি গাছে তো, হ্যাঁ জি, সুপারি গাছ দিয়ে রাখছেন। সুপারি গাছে পাতা খেয়ে সাফ করে। হ্যাঁ, পাতা মোটামুটি খাইতেছে। আঁশযুক্ত খাবারের মধ্যে, আঁশযুক্ত খাবারের মধ্যে এগুলোকে কি কি খাবারগুলো দিচ্ছেন? আঁশযুক্ত খাবার আপনার পাতা দেওয়া হয়, তারপরে ওদের ওই যে একটা আছে, পাথর আছে, পাথর খায়। পাথর? হ্যাঁ। কি পাথর? এমনি এই যে মিনারেল। হ্যাঁ, মিনারেল। আচ্ছা, মোটামুটি ভিটামিন, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, এইগুলা পানির সাথে আমি দেই শীতের ভিতরে। এগুলোর বিকল্প নেই, এগুলো দিতেই হবে। ভালো একটা ছাগল, ভালো একটা ছাগল পেতে হলে এগুলো দিতে হবে। আর ছোলাটা আমি বেশি খাওয়াই শক্তির জন্য। শক্তির জন্য। আচ্ছা, মানে ছোলাটাই ভালো আমি পাইছি। আপনার মোটামুটি কিন্তু 5 বছরের একটা ভালো অভিজ্ঞতা আছে, এবং যেহেতু আপনি বলছেন যে আপনার খামারে আপনি রোগ ব্যাধি সেরকম পান না, তার মানে আমার মনে হয় কি আপনি নিয়ম মাফিক এগুলোকে সবকিছু পরিচর্যা করছেন, তাই আপনার এরকম হচ্ছে না। আর এখন আমাকে বলবেন একটু যে আপনি কোন সময় কোন খাবারগুলো দিচ্ছেন এবং কি কি খাবার খামারিদের ছাগলকে দিলে ভালো হবে এবং সেটাতে খরচও কম হবে, খরচ কমে একটু ভালো একটা খাবার দেওয়া যাবে। কি কি খাবারগুলো দিলে ভালো হবে এইটা একটু বলবেন, আপনার খাবারের লিস্টটা একটু দেবেন। দানাদার খাবারের ভিতরে, দানাদারের ভিতরে হলো আপনার গমের ভুসি আছে, অ্যাঙ্গার, আমরা খেরটা মিশিয়ে দিই। আচ্ছা, খেরটা দিলে একটু খাবারের কষ্ট কমে। আর হইলো দেওয়া হয় হলো পর্যাপ্ত ঘাস। ডেইলি দিন আপনার কত টাকার খাদ্য হচ্ছে এটা কি বলতে পারবেন? এটা প্রতি ছাগলে 5 থেকে 7 টাকা যায়। পাতলা পায়খানা আপনার হলো গ্যাসের কারণে, গ্যাসের জন্য এরকম হয়। এমনিতে পাতলা পায়খানা হয়, তাহলে আপনার তখন তো গমের ভুসি কি দেওয়া যাবে তাদের? না না না, গমের ভুসি ওটা বাদ দেওয়া হয়। তখন আপনি কি কি খাবার দিতে হবে তাদের? তখন হলো আপনি শুকনাটাই বেশি খাওয়ান। কি কি ভুসিগুলো দিতে হবে? আপনার খেরটা আর হলো অ্যাঙ্কারটা দিই শুধু। খের আর অ্যাঙ্কার? হ্যাঁ, এই দুইটা গরম না বেশি, পেট গরম করে না। আর পিপিআর হলে অনেকে দেখা যাচ্ছে যে আপনার ছাগলগুলো আলাদা রাখতে হবে। জি জি, পিপিআর হলে তো খামার থেকে ওটা একদম আলাদা রাখতে হবে। জি। আর পিপিআর হলে আপনার মতে কোনটা বেশি ভালো হবে? আপনার এমনি যেগুলো ডাক্তারগুলো আছে তাদের থেকে পরামর্শ নিয়ে ওষুধ আনলে বেশি ভালো হবে, নাকি সরকারি কৃষি? না, সরকারি কৃষি অফিস থেকে এটা সাজেশন নিলে তারা ভালো জিনিস দেবে। এমনকি আপনার এতটুকু যে একটা সিরাপের মতো একটা দেয়, এটা কিন্তু খুব কার্যকর। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই কার্যকর ওটা। হ্যাঁ, গ্যাসটা অনেকটাই কমায়, এবং ছাগলটা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়। তো আপনারা যেখানে দেখছি যে আপনি খাবার যে পাত্র দিয়েছেন একটু উপরে দিয়েছেন এবং একটা সিস্টেম অনুযায়ী কিন্তু এটা দেওয়ার কারণ কি? এবং এটা দেওয়ার কারণ ছাগল একটু উঁচু জায়গায় খাইতে পছন্দ করে। তারপরে ক্যারেট বা ওই যে আপনার স্ট্যান্ড বানানো হয়েছে জানি, এইগুলো না ফালাইয়া দেয়, একটু নড়াচড়া বেশি করে তো ছাগলগুলা, এর জন্য হলো একটু স্ট্যান্ড করে দেওয়া হয়েছে, খাইতে মজা পায়। তো আপনার আরেকটা কথা বলি, এখানে আপনার যে ছাগলগুলো আছে, হ্যাঁ, বাচ্চা নিয়ে আমি যদি কথা বলি, আপনার যেগুলো মোটামুটি বাচ্চা আছে, এখানে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, মোটামুটি ছাগলের বাচ্চাগুলো হেলদি হয়। জি জি জি। হেলদি হওয়ার রহস্যটা কি সেটা একটু বলুন। হেলদি পর্যাপ্ত দুধ পায়। দুধ তো আমরা মনে এটা পানানো হয় না, দোয়ানো হয় না, বাচ্চারাই খায় মোটামুটি সব। আর তাদের আলাদা কেয়ার করা হয়, মানে দানাদার খাবার একটু সাইডে রাইখে সব ছাগল বাচ্চাগুলো এক জায়গায় কইরা দানাদার খাবার দেওয়া হয়। আপনাকে ফিডার করে খাওয়াচ্ছেন? এগুলো ফিডার তো খাওয়ানো হয়েছে, এখন মোটামুটি ফিডার খাওয়া কমায় দিছে তো এখন মোটামুটি দানাদারে তারা কিন্তু দানাদার ভালোই খাচ্ছে। হ্যাঁ, দানাদার মোটামুটি খায়। শীতের কারণে একটু সমস্যা। এখন আপনি 3 জাতের ছাগল পেলে আপনার কোনটাতে আর কি বেশি ভালো লাগা কাজ করছে, যে আমার এই ছাগলটা পালন করে আমার রোগ ব্যাধি একটু কম হচ্ছে বা আমার খাবার ভালো খাচ্ছে, একটু সব দিক দিয়ে ফিট, এটা কোন জাতের ছাগলটা পেলে আপনার তোতাবড়ি ছাগল পর্যাপ্ত খাবার খায়। পর্যাপ্ত খাবার? ওদের খাবারের কোনো
রুচি খুব সুন্দর। যে ছাগলের রুচি বেশি হবে সেই ছাগল দুর্বল হওয়ার সম্ভাবনা খুবই কম। বাচ্চাও খুব সুন্দর বাচ্চা। ব্ল্যাক বেঙ্গল যদি বলি যে ব্ল্যাক বেঙ্গলের রোগ বালাই নাই কি জন্য? ওরা প্রচুর খাবার খায়, রুচি প্রচুর। রুচি থাকার কারণে ওরা যদি শরীর দুর্বল হয়ে যায়, আপনি এক জায়গায় ঘাসের মধ্যে ছেড়ে যান, অমনি খাচ্ছে, হ্যাঁ সব খায়, শুয়ে থেকে। এই জন্য ওদের মানে একদম দুর্বল করে ফেলতে পারে না আর কি, তাড়াতাড়ি মেইন বিষয়। তাহলে আপনারা হচ্ছে তোতাপুরিটা পালন করে বেশি ভালো লাগে। হ্যাঁ, তোতাপুরি পর্যাপ্ত খাবার খায়। এটা হলো তোতাপুরি এটা। জি। মা কি ছিল? ওর মাও তোতা। মাও তোতা ছিল না? জি। আচ্ছা, আর এইটা একটা, হ্যাঁ এটা হলো শিহরি। এটা শিহরি। জি জি। এটা তো তোতা দিয়ে মূলত ব্রিড করাইছে। জি। তারপরেও আপনার দেখা যাচ্ছে যে ব্রিডটা ভালো আছে। এটার মাটা যদি দেখানো যায়, মাটা হচ্ছে কোনটা? ওই ওইটা। দর্শক বন্ধুরা, এটার মা হচ্ছে ওইটা, হচ্ছে এটার মা। ওই ছাগলটার মা হচ্ছে এটা, বাচ্চা হচ্ছে এটা। দেখা যাচ্ছে ব্রিড করাইছে ওইটা দিয়ে। মোটামুটি ছাগলের ইয়াটা দেখেন, মোটামুটি ব্রিডটা ভালোই, মারই বেশি পার্সেন্ট। হ্যাঁ, মার পার্সেন্টেজটা ভালো হয়েছে। আর এই তোতাপুরিটা আপনার যেটা হাতে আছে, এই যে এটার মা। আচ্ছা, এটা হচ্ছে ওর মা। জি। এই শিংটা কাটা কি জন্য? শিং কাইটা দিছি ওটা কানের ভিতরে, মানে এরকম বাঁকা। হ্যাঁ, এটা কি তোতাপুরি? তোতাপুরি, জি। এটাও তোতাপুরিতে ব্রিড করাইছে। মোটামুটি ছাগল এটা এরকম আসছে। হ্যাঁ, এরকমই আছে। মোটামুটি এই তোতাতে ব্রিড করার পরে আপনার কোন ছাগল দিয়ে ব্রিড করাইলে আর কি বাচ্চাগুলো পার্সেন্টটা ভালো আসে আপনার অরিজিনাল ব্রিড করাইলে 100% আসে। আর বাপ যদি অরিজিনাল হয়, মা যদি অন্য যেমন ক্রস ব্রিড হয়, তাহলে মানে বাচ্চা আসে, তো ওটাও খারাপ আসে না, 80-70% আসে। অরিজিনালগুলো একদম পিওর আইসে, অরিজিনালি আইসে। এই যে আপনার পিওর হলে বাচ্চা দামও পাওয়া যায় বেশি। হ্যাঁ, এই যে এটাও একদম অরিজিনাল আসছে, পাঠার বাচ্চা হইছে এটা। এটা পাঠা না? জি জি। ছাগলটা মূলত আপনার কেনা ছিল কত দিয়ে? এটা বাচ্চা কিনে আনছিলাম 1 লাখ টাকা দিয়ে, ইন্ডিয়া থেকে। 1 লাখ টাকা দিয়ে ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম। জি। এটার বয়স কিরকম এখন? এখন বয়স মোটামুটি 4 বছর হয়েছে। 4 বছর হয়েছে না? ফুল 8 মাস বয়সের বাচ্চা কিনছি। 8 মাস বয়সের বাচ্চা 1 লাখ টাকা দিয়ে নিয়ে আসছে। হ্যাঁ। আর এখন বর্তমান বয়স কিরকম? এখন ওই 8 মাস সহ 4 বছর 1 মাস। 4 বছর মোটামুটি এখন ব্রিড ভালো করছে তো না? হ্যাঁ, মোটামুটি। আপনার পাঠা একদম সেট আপ করতেই 3 বছর টাইম লাগে। 3 বছর টাইম লাগে? হ্যাঁ, একটা পাঠা অরিজিনাল তোতাপুরি সেট করতে কোনো রকমের ঝামেলা আছে? না, একদম ছোটবেলা থেকে নিয়ে আসছিলাম তো, একদম পোষা আমার পাঠাটা সেট করতে বেশি টাইম লাগে। হ্যাঁ, ছাগলের থেকে। আর এটা ক্রস। জাতের? হ্যাঁ, ক্রস জাতের। এটা এমনি এখান থেকেই? এটা আমার খামারেরই পাঠা। জি। এইটা ওইটা তোতাপুরি পাঠা হইছে। আচ্ছা, ওইটাও এইটা? হ্যাঁ, ওইটাও পাঠা, অরিজিনাল তোতাপুরি। অরিজিনাল। হ্যাঁ। এটার বয়স কিরকম হবে? ওটার বয়স 1 বছর হয়েছে। 1 বছর। তাহলে এটা যখন আনছিলেন তখন এটার থেকে ওর চেয়ে একটু বড় ছিল। এটার মা কোনটা? এটার মা কি এটাই? হ্যাঁ, এইটাই না? মোটামুটি মাশাআল্লাহ, অনেক আপনার ছাগলগুলো অনেক ভালো। আপনারা যে বাচ্চাগুলো মোটামুটি অনেক বাচ্চা প্রোডাকশন, এগুলোর বাচ্চাগুলো কি কত করে দিচ্ছে? এটা বাচ্চার উপর ডিপেন্ড করে। বছরে কয়বার বিয়ান দিচ্ছে? 2টা। 14 মাসে 2 বিয়ান দেয়। 14 মাসে 2 বিয়ান করে দিচ্ছে। একটা ছাগলের মোটামুটি কয়টা ছাগল বাচ্চা করে হচ্ছে? আমি 4টা পর্যন্ত পাইছি ভাইয়া। 4টা পর্যন্ত পেয়েছি? আর সর্বনিম্ন কয়টা? একটা। মানে এইগুলার বেশিরভাগ অরিজিনাল বিটের একটা করেই বেশি হয়। একটা করে বেশি হয়, কিন্তু বাচ্চাগুলো অনেক হেলদি। অনেক হেলদি। ওই বাচ্চাটার বয়স, এই যে ওর বাচ্চা, এটা 15 তারিখে আইছে। বয়সে যতটুকু হেলদি হবে, বড় হলে সেই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। হ্যাঁ। মায়ের দুধের বিকল্প নাই, মেইন কথা। পর্যাপ্ত দুধ পায়। আর আপনারা যে আরেকটা যে এই ছাগলটা কত দিন আসছিলেন? এটা আমি আপনার 70,000 টাকা দিয়ে কিনছিলাম। 70,000 টাকা দিয়ে কিনছিলেন? কত মাস বয়স ছিল তখন? তখন বয়স ছিল 2 বছর। 2 বছর বয়স তাকে নিয়ে আসে। এটা আপনার খামারে কত বছর আছে? আমার খামারে 2 বছর হলো। 2 বছর আছে। এটা কত দিন নিয়ে আসছিলেন? এইগুলা ইন্ডিয়া থেকে যেগুলো আসে, ওই পাঠিগুলা, এইগুলা মোটামুটি 6 দাঁতে আসে।
আপনি যত্ন না নিলে তো জিনিস হবে না। হবে না না। না না, ছাগলটা লোক মারফতে বা মানে লোক রাইখে আপনি করবেন এটা সম্ভব না। এটা সম্ভব নিজে নিজে করতে হবে নিজেকেই এবং করতে হবে। প্রচুর যত্ন করতে হবে। ছাগলের সম্পর্কে বুঝতে হবে যে ছাগল কি হয়েছে, মন খারাপ কিসের জন্য, খাইতেছে না কিসের জন্য, এগুলো বোঝা লাগবে। বুঝলেই ছাগল করা সম্ভব এবং লাভবান হওয়া যাবে। ছাগলকে বলা হতো আপনার হচ্ছে গরিবের গাভী। গরিবের, হ্যাঁ হ্যাঁ, গরিবের গাভী। গরিবের গাভী। এখন মোটামুটি শিক্ষিত অনেক মানুষ এসে ছাগলটাকে অনেক ভালো ডেভেলপ করছে। যেমন আপনি একজন ব্রিডার আছেন, আরো অনেকে ব্রিডার আছে। হ্যাঁ অবশ্যই। এই ব্রিডারগুলোর জন্য এখন বর্তমান উন্নত অনেক ছাগল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, আগে এরকম ছিল না। আগে এরকম ছিল না কিন্তু। আমরা দেশি আর ক্রস বিট দেখে অভ্যস্ত ছিলাম। মোটামুটি বছরে আপনি কয়টা করে বাচ্চা পাচ্ছেন হিসাব বলতে পারবেন? বাচ্চা মোটামুটি 12-13টা 14টা এরকম। একটা বাচ্চা কত করে বিক্রি হচ্ছে? অরিজিনাল বিটগুলো বিক্রি করি 40 করে। আচ্ছা। আর ক্রস বিট মানে বাচ্চা বুঝে 25-30। মোটামুটি দাম ভালোই পাচ্ছে। হ্যাঁ, মোটামুটি দাম ভালো পাবো। আপনার অরিজিনাল বিট পালন করে একটা লাভ কি, খাবার কিন্তু একই খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সবকিছু একই যাচ্ছে, কিন্তু বাচ্চাগুলো অনেক টাকা পাওয়া যাইতেছে। বাচ্চাগুলো তো অনেক টাকা পায়। একটা দেশি ছাগলের বাচ্চা আপনার 2 থেকে 5,000। আজকে মোটামুটি তার খামারটা ভিজিট করে দেখানোর চেষ্টা করলাম আসলে কি পরিমাণ ছাগল রয়েছে এখানে, কি কি জাতের ছাগল রয়েছে এখানে সবগুলোই, এবং তার ভিতরে যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকুন।